হে ইউ গাইস, আপনারা দেখতেছেন একটা নতুন ব্লগ, নতুন ক্যামেরা GoPro Hero 10। কখনো GoPro দিয়ে ভিডিও করার এক্সপিরিয়েন্স হয়নি, এই লাইফে ফার্স্ট টাইম GoPro দিয়ে ভিডিও করার একটা এক্সপিরিয়েন্স তৈরি করতেছি। যদিও ক্যামেরাটা আমার না, হেলমেটটা আমার, ক্যামেরাটা আমার না, ক্যামেরাটা হচ্ছে আমাদের ভাই সতীয় ভাই রনির। ওই হচ্ছে GsxR চালায়। তো কিছুক্ষণ পরেই তাকে আমি ক্যামেরাটা হ্যান্ড ওভার করবো, সেই হেলমেট পরে রাইড শুরু করবে টাঙ্গাইলের রোডে। আমরা আছি এখন এলাকা থেকে বেরোচ্ছি ভাঙ্গা চোরা রাস্তা দিয়ে। জানি না কতটুকু ভিডিও করতে পারবো, জানি না কতটুকু কথা বলতে পারবো, কারণ এটার সাথে কোনো এখনও মাইক্রোফোন অ্যাডজাস্ট করা হয় নাই। এখন যা ভয়েস পাচ্ছেন বা নয়েজ পাচ্ছেন, সেই নয়েজ আর ভয়েস দুইটাই হচ্ছে আউটসাইড থেকে আসতেছে। মানে কোনো লাইন, কোনো অ্যাডাপ্টার, কোনো মাইক্রোফোন অ্যাডজাস্ট করা হয় না এখনও। জানি না কতটুকু ভয়েস ক্যাপচার করতেছে, বাট চেষ্টা করতেছি একটু জোরে করে বলার, যাতে করে ভয়েসটা একটু বেশি করে শোনা যায়। আর অবশ্যই চেষ্টা করব ভালো কিছু দিয়ে এডিট করার, প্রিমিয়ার প্রো দিয়ে এডিট করার চিন্তা ভাবনা করছি। আর এলাকায় বিদ্যুৎ যাওয়া শুরু হয়েছে, অত্যাধিক গরম পড়া শুরু হয়েছে। আর এই গরমের মধ্যে হচ্ছে মানুষ কী করবে, মানুষ বাইরে। তো ধুলাবালুর রাস্তায় চলে আসলাম। মেট্রা কই, ওরা আগে আসছে না কেন? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এত আস্তে চালাচ্ছি, তারপরেও যদি ওরা আমাদেরকে ক্যাপচার না করতে পারে তাহলে কীভাবে হবে? এটা তো রনি নাকি না? ভাই আপনাকে অনেক মিস করছিলাম, আপনার জন্য আমরা দাঁড়িয়ে গেলাম। হ্যাঁ রানা, এবার দেখা যাচ্ছে টিমমেট ছোট ভাই রানা, ছোট ভাই রাফি আছে এক গাড়িতে। আর না, দেখা যায়। আর ওখানে আছে আমাদের রনি ভাই, পিছনে ছোট ভাই মুসা আছে। এই হলো তিনটা বাইক, একটা GsxR যাচ্ছে রনি ভাইয়ের, আর রানার সাথে যাচ্ছে হচ্ছে একটা RTR, আর আমার সাথে আছে SF GixxR। আমরা এখন যাচ্ছি। তো আমরা একটা বাইকের জন্য দাঁড়াইছিলাম। ওরে বাপরে বাপ, কি ধুলা! তো এটা হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মানে করা একটা হসপিটাল, যা তার মায়ের নামে করা প্রতিষ্ঠা করতেছে। অনেক সুন্দর মার্জিত এবং অনেক ভালো একটা হসপিটাল। আর আমরা এখন সেখানে অবস্থান করতেছি। আমার রাইডাররা সামনে আগায় গেছে, আমি একটু পিছিয়ে আছি। আমি আগে ছিলাম, ওরা পিছিয়ে ছিল, এখন আমি ওরা আগায় গেছে, আমি পিছিয়ে গেছি। সমস্যা নাই, আমরাও আগায় যাবো। ও জ্যাম না, গাড়ির সমস্যা হয়েছে। তো হাসেম ভাই, নির্বাচন হচ্ছে নাকি এদিকে? নির্বাচন হচ্ছে ব্যানার দেখে তো তাই মনে হচ্ছে। কিসের নির্বাচন ভাই? এখন কিসের নির্বাচন হচ্ছে? এই যে আমাদের বাইকাররা আমাদের সামনে। এই গাইস, কি অবস্থা? আসো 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 আসো। আরে আমাদের ভাই তো পুরো খেপে গেছে ভাই, বাইকে তো ধরতে হবে। কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। জানি না আমার রাইডারগুলো কি আমার পিছনে পিছনে আসতেছে কি। আমার রাইডারগুলো আমার পিছনে পিছনে আসতেছে। দেখ, একটু ধুলা থেকে মুক্তি পেলাম বামের সাইডের রাস্তায় এসে। মাঝখানের অবশ্যই 4 লেনের রাস্তা, মাঝখান দিয়ে যে রাস্তাটা যাচ্ছে ওই রাস্তাতে হিউজ লেভেলের গাড়ি, বড় গাড়ি থেকে ছোটো গাড়ি সবগুলো যাচ্ছে দেখি। তো আমি ছোটোখাটো একটা বাইক নিয়ে কেন আমি ওদের পিছনে এত ধুলাবালু খেয়ে তারপর যাবো।
কি করছে? Hey Ronnie, what happened bro? Hey bro, what happened? কি হয়েছিল? এই বেটা তোর ভালো রাস্তা আছে, বাঁকা রাস্তা ভাই ওই রাস্তায় ধুলা, বড় বড় গাড়ি, এই রাস্তা ফাঁকা, ঠিক আছে? কি হলো? না রেল লাইনে যাওয়া যাবে না তো রাত্রে। মির্জাপুর ক্যাডেট কলেজ চলে আসছি আমরা, এখানে দাঁড়াবো, একটু দেখবো মির্জাপুর ক্যাডেট কলেজ। এ হলো আমাদের মির্জাপুর ক্যাডেট কলেজ। যেটা ভিতরে ঢোকা যাবে না। আমার মনে হয় চাইনিজ পকেট গেছে গাইবার। আমি তো সিগন্যাল দিছি, ও টানে আসতেছিল এই জন্য সিগন্যাল দিছি। মির্জাপুর ক্যাডেট কলেজ আসছি আমরা। তো আমাদের ভাই ব্রাদাররা এখন ছবি তুলবে, এই জন্য আমরা বাইক নিয়ে থেমে গেছি এখন একবারে মির্জাপুর ক্যাডেট কলেজের সামনে। আমাদের সাথে আছে আমাদের রানা হেলমেট পরে আছে, আমাদের সাথে আছে রাফি, আমাদের সাথে আছে মুসা, আছে হাসিম ভাই, আর আমাদের সাথে আছে আমাদের বড় ভাই ইউটিউবার ভাই, গোপ্রোর ওনার, সুজুকি GsxR এর ওনার আমাদের রনি ভাই। হাসিম ভাই আমাদের সাথে আসে রাইডে আসে, কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। রাত্রেবেলা একদম নিরিবিলি থাকে জায়গাগুলো, রাস্তাগুলো অনেক ক্লিয়ার, কোনো জ্যামজট নাই, কিছু নাই ভাই। রাস্তার এত নিরিবিলি, রাস্তার মধ্যে এত পরিমাণে গাড়ি, এত ধুলাবালু, এত ট্রাক, আর আপনি বলতেছেন নিরিবিলি রাস্তা। রাত্রেবেলা বিশেষ করে ট্রাকগুলো, ডিস্ট্রিক্ট পরিবহনগুলো চলে, এটাই স্বাভাবিক। আর ধুলাবালি তো অবশ্যই থাকবে, যেহেতু বৃষ্টি নাই, রাস্তাঘাটে পানি নেই, মানে কোনো রকম বৃষ্টি অজল নাই, এর জন্য একটু ধুলাবালিটা বেশি আছে। আচ্ছা, আপনি এটা বললেন যে আমাদের সাথে রাইডে এসে কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে। মুসা, কেমন লাগতেছে আমাদের সাথে রাইডে এসে মির্জাপুর? আমার তো প্রতিদিনই ভালো লাগে ভাই। আমার তো আমার যখনই রাইড করতে মনে চাই তখনই আমার খুব ভালো লাগে। ভাই একটা কথা বলেন। তোর না এসএসসি পরীক্ষা হচ্ছে? আমার এসএসসি পরীক্ষা তো রবিবারে। তো গাইস, আমরা আজকে গোপ্রো দিয়ে ভিডিও করছি, গোপ্রো হিরো 10 দিয়ে, এবং আমাদের সাথে আছে 3টা বাইক, আমাদের সাথে আছে কিছু রাইডার, আমাদের সাথে কিছু আছে পিলিয়ন সিটার। তো আমরা আজকে সুন্দর মতো করে চলে আসছি টাঙ্গাইল মির্জাপুরে। আমরা এখন মির্জাপুর ক্যাডেট কলেজের সামনে, গেটের সামনে দাঁড়ায় আছি। এখানে আমরা ছোটোখাটো ভিডিও করতেছি, ফটোশ্যুট হচ্ছে। আমরা এখন ভাবতেছি যে এখান থেকে আমরা সবাই চলে যাবো টাঙ্গাইলের মিষ্টি খাবো আজকে। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, থ্যাংক ইউ গাইস। ভাই সব কথা শেষ, এখন টাঙ্গাইল যাবো, টাঙ্গাইল যে মিষ্টি খাবো আর কথা বলবো। আপনার কেমন লাগতেছে এই প্রথমবার আপনি এই রোডে বাইক নিয়ে আসছেন? অসংখ্য ভালো, এক্সাইটেড ভাই, অনেক এক্সাইটেড। আচ্ছা ঠিক আছে রানা, আমরা একটু আসতে যাম ভাই। তো আমরা অবশেষে টাঙ্গাইল অবস্থান করছি, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ডে আছি। আমরা এখন টাঙ্গাইলের মিষ্টির খোঁজে যাচ্ছি, সামনে দেখি কোথাও যদি একটু, মানে রাত তো অনেক হয়েছে, এখন দোকানপাট সব বন্ধ। এখন বাজে হচ্ছে 4টা 2। এখন দেখি মিষ্টি কোথাও পাওয়া যায় কিনা, পেলে তো খাবো, না পেলে আর কি করা। পিনিক বস, পিনিক রাত্রে।
এটা কোন সময় হয়েছে? এখন হয়েছে? ভাই মেডিকেল তো ওনার আশেপাশে নাই। হ্যাঁ, টাঙ্গাইল শহরে টাঙ্গাইল শহরে ওই জায়গায় মেডিকেল ছিল। এদিকে মেডিকেল না মির্জাপুর জেলা আছে। গাড়িটা এরকম হইলো কেমনে? হ্যাঁ, কোচ মাইরা দিয়ে গেছে। হায় হায়, এই অটো আসে না, এই পাশ দিয়ে সিএনজি গুলো আসতেছিল যে, এই মাত্র তো সিএনজি গেল দিক দিয়া। হ্যাঁ ভাই, রক্ত বেশি পড়তেছে, রক্ত। আমি তো বলছি আরো আগে হয়েছে। চিন্তা করছেন একটু আগে আমাকে কত গাড়িগুলো মানে ওভারটেক করে গেল। আরে টান না, ওই তো গাড়িতে বসে আছে, দেওয়াস না? ওই গাড়িতে বসে আছে, ওই টান দিব। তো আমরা ভোর হয়ে গেছে, সকাল হয়ে গেছে, ঠিক আছে। আমরা ভোরের মধ্যে একটু দাঁড়ায় ছবি তোলার চেষ্টা করলাম হাইওয়ে পাশে, সুন্দর রাস্তা। আমাদের সাথে আছে রানা RTR নিয়ে, আর আমাদের সাথে আছে ছোট ভাই রাফি, আমাদের সাথে আছে হাসেম ভাই, বড় ভাই, আমার সাথে আমার লাল বাইক আছে। ভাই কি ভাই, একটা ব্লগ ভাই, কি ভাই এসব ভাই, এরকম কেন ভাই? অবশ্যই ব্লগ সেলফি নিয়ে নিয়ে। এখন রাস্তা অবরোধ করে 3টা গাড়ি এখানে দাঁড়ায় রয়েছে, কয়েকটা পোলাপান খুব খারাপ বাজে, একটা রিক্সা একটা ভ্যানওয়ালা আমাকে আটকে রাখছে এইভাবে। এরকম করেই হচ্ছে দেশের জনগণ, দেশের মানে যুবকরা খারাপ হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি বাইক চালাও, যাও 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 যাও। আমার গ্লাস, সরি মামা, সরি। ব্যাটারিতে চার্জ আছে 10%। আমরা এখন ঘরের দিকে বলতে বাড়ির দিকে রওনা হচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তো কেমন লাগতেছে ভিডিওটা আপনারা জানাবেন কমেন্ট সেকশনে। তো গাইস, ঘটনা হয়েছে এরকম, আমি আমার বাকি রাইডার দুইটা ইনস্ট্রাকশন দিতেছিলাম, আমি সবার সামনে ছিলাম। আমি বলছিলাম যে চন্দ্রা দিয়ে কীভাবে ঘুরবো, আমারে সবাই যেন ফলো করে, ঠিক আছে। আর আমি সেই মানুষ চন্দ্রা থেকে পার হয়ে ছবিগুলো চলে আসছি আনসার একাডেমি। ও মাই গড ভাই, সকাল সকাল একটা পিনিক পেয়ে গেল। কেমনে কি এলো ভাই, চন্দ্রা থেকে পার হয়ে ভাই ছবিপুর চলে আসছে, আমি খেয়ালই করি নাই। ভাই 1% আছে, 4%। না না, বন্ধ করে দে। শেষ আমাদের ঘোরাঘুরি আজকের মতো, এখানেই সমাপ্তি। আমরা এখন খাওয়া দাওয়া করবো এবং এখান থেকে বাসায় চলে যাবো। আমি ভুল করে চলে গেছিলাম চন্দ্রা ছেড়ে। এটা হলো রাতের আজকের ভিডিওর পিক।